সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারো। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। চা বা কফির সাথে কিন্তু দারুণ জমে যায়। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম আদার পেস্ট, দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবার নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আলু সেদ্ধ। এখানে দুটো আলু ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সেদ্ধ আলুটা দিয়ে দেওয়ার পরে এটাও একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম বিটের পেস্ট। এখানে একটা বিটকে টুকরো করে কেটে মিক্সার জারের মধ্যে দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে আলুর সাথে ভালো করে বিটটা মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দিলাম 1 চামচ বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নামিয়ে ঠান্ডা করতে রেখেছি। আর এই দিকে দেখো 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধগুলোর খোসাটা ছাড়িয়ে দুফালা করে কেটে নিয়েছি। এবারে এই ডিম সেদ্ধর ওপরে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত ডিমগুলোর ওপরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখান থেকে কিছুটা করে পুর নিয়ে ডিমের ওপরে দিয়ে দিচ্ছি। ডিমের এক পাশে দিয়ে দিলাম। এবারে ডিমের উল্টো পিঠটায়ও একই পদ্ধতিতে আমি পুরটা নিয়ে ওখানে দিয়ে দিচ্ছি। সমস্ত পুরটা দিয়ে ডিমটাকে ভালো করে কোটিং করে নিতে হবে। তারপরে এদিকে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নেওয়ার পরে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ব্যাটারটা ভালো করে গায়ে মাখিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে তুলে নিয়ে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। ডবল করে কোটিং করে নেব। ঠিকই ধরেছো বন্ধুরা, আজকে কিন্তু বানাচ্ছি ডিমের ভেজিটেবিল চপ। দারুণ সুস্বাদু হয় কিন্তু এই ডিমের ভেজিটেবিল চপটা। সমস্ত ডিমের ভেজিটেবিল চপগুলো বানিয়ে দু ঘন্টার মতো ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা বাদে ফ্রিজ থেকে বের করে নিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। গরম করা তেলের মধ্যে ডিমের ভেজিটেবিল চপগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে ডিমের ভেজিটেবিল চপগুলো দিয়ে লালচে করে বেশ ভেজে তুলে নিচ্ছি। রেসিপিটি কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই ভালো লাগবে। বন্ধুদের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। লাইক দিয়ে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতন রেসিপিটি এই পর্যন্ত। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।